গুড মর্নিং বন্ধুরা। তো বৃষ্টি শুভ সকাল সময় থেকে সবাইকে স্বাগত। তো কালকে বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ, পুরো কাদা হয়ে গেছে। আমাদের চিকিৎসা তখন বসেছিল চুপচাপ চেয়ারে, কিন্তু জানি না হঠাৎ কী হলো, কাদার মধ্যে খেলা শুরু করে দিল। ঠিক আছে, ও হয়তো অনেকক্ষণ বসেছিল, এই জন্য ভালো লাগছিল না, যেন কাদার মধ্যেও খেলা শুরু করে দিল। তো তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে না অবশ্যই কমেন্টে জানিও, এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা। আসো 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 আসো। ঠিক আছে, দেখেছো আমার সাথে খেলবে এখন সকালবেলায়।